নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি অতিরিক্ত সর্দি ও হাঁচি হওয়া। এই নিয়ে প্রচুর মানুষ প্রচুর সমস্যায় থাকেন আর অনবরত হতে থাকে। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আপনার একটা শেয়ার কিন্তু প্রচুর মানুষকে সাহায্য দিতে পারে, যারা ওয়াকিবহাল নয়, জানেন না, ওনাদের জন্য। আপনারা এটা লিংক কপি করে হোয়াটসঅ্যাপ গ্রুপতেও শেয়ার করতে পারেন। আর যারা পূর্ণ বন্ধু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। প্রচুর বন্ধু ফোন করে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু কোথায় বসেন কোথায় বসেন। আমি ছোট ছোট ভিডিও 2-3 মিনিটের করি আর টু দ্য টপিক, টু দ্য পয়েন্ট কথাবার্তা বলি। আর শেষের দিকে কিন্তু আমি আমার অ্যাড্রেসটা বলে দিই, কিন্তু তাও বন্ধুরা যারা ফোন করেন ওনারা পুরো ভিডিওটা না দেখেন, যে স্বভাবটা আছে স্কিপ করে করে দেখার, তাতেই যান। আর লাস্ট অব্দি দেখেন না বলে ইনফরমেশন পান না। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। তো আজকে আমরা যে চর্চাটা করছি অতিরিক্ত সর্দি হওয়া, হাঁচি হওয়া। এই হাঁচি হওয়াটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। অ্যালার্জিক রাইনাইটিসে প্রচুর পরিমাণে নাক থেকে জল পড়ে। দু রকমের হয়, ব্লকার্স অ্যান্ড রানার্স। ব্লকার্সে দেখবেন হাঁচি পড়ছে প্রচুর আর নাক বুজে থাকছে, বন্ধ থাকছে। আর রানার্স হলো যেটা হাঁচি প্রচুর হয়, নাক দিয়ে অনবরত জল পড়ে। এটা দু রকম হয়, সিজনাল আর পেরিনিয়াল। কিছু কিছু মানুষের মধ্যে সিজন পাল্টালে, সিজনাল চেঞ্জ হলে তখন কিন্তু প্রচুর পরিমাণে এই সমস্যা বাড়ে, এই উপসর্গটা বাড়ে। আর পেরিনায়াল হলো যাদের সারা বছরে আলতো বিস্তর লেগেই আছে। তো এই সিজনাল আর পেরিনায়াল, রানার্স অ্যান্ড ব্লকার্স, এই বিভিন্ন বিভাগ হলো। এই সমস্ত মূল কারণ হচ্ছে অ্যালার্জি। এবার এই অ্যালার্জিক রাইনাইটিসে বেশিরভাগ প্রয়োজন হয়, ডাক্তারবাবুরা যেটা দিয়ে থাকেন ইন্ট্রানেজাল স্টেরয়েড স্প্রে দিয়ে থাকেন। তো ইন্ট্রানেজাল স্টেরয়েড স্প্রে শুনলে একটা আতঙ্ক হয়, এই স্টেরয়েড মানে তো খারাপ, এই সেই এটা। কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসের ইন্ডিকেশন একদম এটা অনবরত দিতেই হবে, নেজাল স্প্রে কন্ট্রোলে রাখার জন্য আর ইনফ্লামেশনটা কমানোর জন্য। কারণ নাকের ভেতরে একটা ইচিং হয়, একটা চুলকানি হয়, চুলকানি হয়ে এই ইনফ্লামেশন হয়, ফুলে ওঠে, যার জন্য এই সমস্যা। তো ইন্ট্রানেজাল স্প্রে দিলে ওই ইনফ্লামেশনটা কমে, অ্যাজ ওয়েল এজ ইচিংটাও কম হয়। স্টেরয়েডের প্রসঙ্গ যেখানে আসে, মানুষ ভয় পেয়ে যান যে স্টেরয়েড নিলে ক্ষতি হবে। তো সেই স্টেরয়েডের জন্য ক্ষতি হবে না, বিকজ ওরাল স্টেরয়েড নিলে অসুবিধা হয়, সিস্টেমিক্যালি পুরো শরীরে ঘুরে যায়। আর যেহেতু এটা ইন্টারন্যাশনাল, একটা স্পেসিফিক অর্গানে গিয়েই শেষ হয়ে যায়, কিন্তু এটা অন্যান্য অর্গানে ঘোরাফেরা করে না, অর্থাৎ এটা সেফ। কিন্তু পার্মানেন্ট সলিউশন করার জন্য আমরা মডিফাইড স্কিন প্রিক টেস্ট আর তার ইমিউনোথেরাপি, স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিনটা আমরা সাজেস্ট করি। তো আপনাদের যদি পার্মানেন্ট সলিউশনের চিন্তা ভাবনা করেন আর মডিফাইড স্কিন প্রিক টেস্ট আর অ্যালার্জি ভ্যাকসিন নেওয়ার ইচ্ছুক থাকেন, তাহলে নিচে দেওয়া 72 দিয়ে নম্বর, 72 দিয়ে শুরু, 76 দিয়ে শেষ, এই নম্বরে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই পরিষেবা নিতে পারেন। মডিফাইড স্কিন প্রিক টেস্ট, অ্যালার্জি টেস্টের চার্জ 144 ধরনের অ্যালার্জি আমরা চিহ্নিত করি, তার চার্জেস হয় 2500 টাকা। আর অ্যালার্জি ভ্যাকসিন যেটা আছে, ভ্যাকসিন মানে ইঞ্জেকশন নয়, ওরাল ড্রপস, ওটা 8000 টাকা এক বছরের কোর্সের প্রাইসেস হয়। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা যদি কারোর প্রয়োজন থাকে এরকম, নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের